আমরা তিন বন্ধু শুধু ঘুরতে বের হয়েছিলাম। ভেবেছিলাম জঙ্গলের রাস্তা পেরোলেই সব সহজ হয়ে যাবে, কিন্তু কিছু পথ মানুষকে শুধু সামনে নেয় না, নিয়ে যায় অতীতের ভেতরেও। হ্যালো গাইস, আমরা তিন বন্ধু জঙ্গলে ঘুরতে আসছি। জায়গাটা এত সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। এই গাছটা দেখ, সুন্দর না? বন্ধু গাছটা ভয়ঙ্কর লাগতেছে একটু। ও অলওয়েজ ভয় পায় দোস্ত। ভয়ঙ্কর জিনিস একটু সুন্দরই হয়, চল। তুই ভিডিও কর। দেখ, জায়গাটা সত্যি অনেক সুন্দর। হ্যাঁ দোস্ত, জায়গাটা সুন্দর আছে। আজকে তো ভূতের লগে সেলফি নিলাম বন্ধু। দোস্ত ওরে দেখলে আজকে ভূত শিওর পালাইবো। আরে বেটা মজা মজা লয়। আচ্ছা বাদ দে, চল ক্যাম্পিং করতে হবে। চল চল চল। দোস্ত পাহাড়গুলা দেখছস? ওরে দোস্ত, জায়গাটা তো সেই। সারাদিন তো ঢাকায় পইরা থাকোস, কাজ কামের ফাঁকে এমন সুন্দর জায়গায় ঘুরতে হয়। দোস্ত সত্যি যদি না আসতাম এই জায়গাটা মিস করতাম অনেক। তুই তো আগেও একবার মিস করছিস। এবার আর মিস করে নেই দোস্ত। দেখ, গাছগুলি দেখে মনে হচ্ছে 100 বছর আগে লাগাইছে। দোস্ত ওর দাদায় লাগাই দিয়া গেছে। দোস্ত, তোর গার্লফ্রেন্ড প্যারা দেয় না? দোস্ত একটা জায়গায় ঘুরতে আসছি, চিল করতে আসছি, আজকে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছুই না, ব্যাচেলর। কি বলস দোস্ত? বুঝি পিছনে দেখ মামা, তোকে পিছনে বুঝতে দেখছি মামা। দোস্ত ওর কথা বিশ্বাস যাইস না, ও সারাক্ষণ ভয় পায় দোস্ত। নিলয় পুরো ট্যুরটাই নষ্ট করতে। আমার কথা কেন তোরা বিশ্বাস করতেছিস না? দেখ এই নিলয়, বন্ধু কি করিস? ধর আমারে। বন্ধু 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 দুটো ছবি তুলে দে না বন্ধু আমারে। সজীব কই? দেখ হইছে। আরে বেটা কি ছবি তুলছিস তুই? দেখ হালা কত সুন্দর ছবি তুলছিস। ধর বেটা ছবি তুলছিস তুই? তুই ছবি চিনিস না। এই নিলয়, কই যাস? হালাই কি পাগল? সজীব, সজীব কই গেল? দেখ, রায়হান দোস্ত দেখ, আমি এই জায়গায় একা একা কাজ করতেছি আর ও ওই জায়গায় টিকটক করে। গরমের মধ্যে মানুষ মরে আর ওই টিকটক করে। অনেক টিকটক করছিস, এখন তোর সাজা। যা ওর সাথে যেয়ে কাট নিয়ে আয়। চল চল চল, তোরে আজকে ভূতের কাছে দিয়ে আসবো। দোস্ত আমার কিন্তু ভয় লাগতেছে।
করি দোস্ত, তুই এই সাইডটাই খোঁজ, আমি ওই সাইডটাই খুঁজি নাকি? আচ্ছা ঠিক আছে তাহলে যা। ইস রে, লাকড়ি বলে এই জায়গায় পামু, জীবনটা শেষ হয়ে গেল রে। কই যাবো লার্কি খুঁজতে? লার্কি না টার্কি, টার্কি না লার্কি? কিরে মামা, তোর মন খারাপ কেন? আর মন খারাপ করিস না। হ্যালো গাইস, দেখো 100% ওর বউর সাথে ঝগড়া হয়েছে, একদম কনফার্ম। তোর কোনো টেনশন নেই, তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি নিজে করতেছি, ওকে? আপনি কেটা? ভাই আমরা তো জঙ্গলে ঘুরতে আসছি। ঘুরতে আইছে? ভাই এই জঙ্গলে কোনো ভুট্টুত আছে নাকি ভাই? থাকলে মিয়া আমি থাকি, জঙ্গলে তো মিয়া আমরাই থাকি মিয়া। এটা আমার আড্ডা মিয়া। সত্যিই দেখছি ভাই। এটা আপনার মনের ভূত। ধর মিয়া আপনার ভূত এলো, নুক না খান, ভুট্টোর সব পলাইব। সেই তো ভাই। ভাল লাগছে, এই লন ভাই, টান দেন। হালাই ঘরে হাল খাইতে পারে না, খাইতে আইছে। হ্যাঁ ওই ওইরা থাক। বাবু রাগ করো কেন? তোমাকে তো বলেই আসছি কালকেই চলে আসবো আমি। রাগ করো না। আচ্ছা রাগ। দোস্ত, তুইও নীলের মতো শুরু করলি? চল আমি জ্বালাই দিই আগুন। দোস্ত, যত রাত হচ্ছে এই জায়গাটা মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর। এই সজীব দেখ, কি রে এত কাক? বিনয় কই রে? দোস্ত, আমি তো ওরে ওইদিকে পাঠাইলাম লাকড়ি আনতে। বিষয়টা একদম ভালো লাগতেছে না, চল ওরে নিয়ে আসি, ও তো আবার ভয় পায়। নিলয়, এই নিলয়। রায়হান, হ্যাঁ দোস্ত নীল এই জায়গায়। কি স্যার? দোস্ত দেখ না দোস্ত। নিলয়, এই নিলয়, এই কি হয়েছে তোর? ওর দোস্ত, কি রে কি হয়েছে তোর? মামা, আমি তো হুক না খাইয়া লাইছি রে মামা। ব্যাগ কই তোর? সব তো নেই মামা। মোবাইল আছে? কিচ্ছু নাই গা। ওর সব নিয়ে গেছে মনে হয়। কাঙ্গাল হয়ে গেছে। ঝামঝা খাইয়া। আরে বেটা, আর ওরে একা ছাড়ছস কেন? আর কইস না দোস্ত। এই দেখ দাঁড়া, দাঁড়া, আবার দাঁড়া। দোস্ত ও আবার অজ্ঞান হয়ে গেছে। কাজ কর। এই যে দোস্ত
পানি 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 মার এ বেটা নিল দোস্ত ওট ওট কি হয়েছে দোস্ত আস্তে আস্তে ওঠ। কাল লয়ে গেছিলি মাল খাইতে আরে দোষ ওই ঝিল পার রেটা আছে আরে নিয়া দোস্ত পড়ছি বিপদে বেটা দোষ টান দিছ পুরো দুই দুনিয়া ধরে ঘুরা আমি খাই নাই দোষ ওর স্বভাব চেঞ্জ হয় নাই বন্ধু আর এই যে এটা আছে না পাই নাই দোষ দেখছস সেটা না পাইছস তুই চলে আইবি না এগুলি চাইছিলাম বুঝিস একটা বেটা সারপ্রাইজ দিম তো দেখ বেটা ইয়া বন্ধু ক্ষুধা লাগছে অনেক আছে কিছু রায়ান দোষ খাবার আছে রে আমার ব্যাগে খাবার আছে ওই ওই পাশ থেকে খাবার নে তো চলো পানি খা তো। মাথাটা বুঝাই দোষ আরো বেশি করে খাও মাল আরে বন্ধু গেছিলাম তো একটু পানির লেগে শান্তি দোস্ত সিয়ান ভাল লাগতেছে দোষ সেই চল নাচ করি নাচ করবে তুই নাচবি আমরা দেখবো ঢোল বাজে ধুম ধুম জঙ্গল করে ঝুমঝুম তিন বন্ধু ঢুকে গেলাম ভয় গেল সব গুম গুম আরে ভাই ক্যামেরা অন আজকে হবে ভাইরাল গান তিন বন্ধু গেলাম আমরা জঙ্গলেরই পথে একজন বলে ভাইরে বাগাছে নাকি সাথে আরেকজন বলে চুপ কর ভয় পেলে হবে না তৃতীয় জন নাচে শুধু ঢোলের তালে থামে না পাতার ফাঁকে বাতাস আসে বাঁশি বাজে হাওয়ায় বানর মামা তাকিয়ে দেখে নাচে গাছের ছায়ায় মশা বলে হ্যালো ভাই পিঁপড়া করে মার্চ জঙ্গলের এই পার্টিতে সবাই একদম চার্জ ওই দেখ পাখি গায় ওই দেখ নদী যায় ঢোলের তালে তালে মনটা উড়ে যায় ভয়কে বলি বাই বাই টেনশন কোনো নাই জঙ্গলে আজ তিন বন্ধু ফুলন ভাই জঙ্গলেই মঙ্গল মঙ্গল রে ভাই ঢোলের তালে নাচে মন থামতে চায় না তাই জঙ্গলেই মঙ্গল মঙ্গল রে ভাই তিন বন্ধু একসাথে হলে ভয় পালায় ভাই হেই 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 ধামাকা ঢোল বাজে ডাক দিনা দিন হেই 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 ঝামেলা নাই জঙ্গলে আজ ফাটাফাটি দিন অনেকদিন পর নাচলাম রে দোস্ত এবারের টোরটা স্মরণীয় হয়ে থাকবো বন্ধু জায়গাটা সুবিধার মনে হচ্ছে সজি তুই কিছু শুনতেছিস দোস্ত আমি কেমন জানি কান্নার সাউন্ড পাচ্ছি তোদেরকে আমি আগেই বলছিলাম এই জঙ্গলে কিছু একটা আছে সজীব এটা কি হলো এই জায়গায় থাকুন যাইব না মামা চল চল দেখলো দেখলো
নিলয় দোস্ত, রাস্তা তো হারাই ফেলছে, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। রায়হান কই? সজীব এই দিকটায় আয়। দাঁড়া দাঁড়া দোস্ত, গাছটা এত আলো হয়ে আছে কেন? দোস্ত যাইস না দোস্ত। নিলয় ভয় পাইলে চলবে না, আমাদের এই রাস্তা ধরে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে হবে। আজকে তো জঙ্গলে মঙ্গল করতে আসছি, আজকে আমাদের খবর আছে, বুঝতে পারতেছি। আগা আস্তে আস্তে। দোস্ত কি সুন্দর একটা ফুল। ধরিস না, ফুলটা অদ্ভুত লাগছে। দোস্ত বারবার একই জায়গায় ঘুরে ফিরে আসতেছে, এই গাছের ভিতরে দোস্ত কি আছে? ওইটা কি মানুষ? তুমি আসলে কে? আমি মায়া। আমরা জানতাম না, আমরা এখানে ঘুরতে এসেছি। অনেক বছর অনেক মানুষ এসেছে, কিন্তু এই ফুল ছোঁয়ার কেউ সাহস করে নাই। তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খারাপ না। আমি রকিকে অনেক ভালোবাসতাম। কি সমস্যা আপনার? হ্যাঁ, কতদিন ধরে দেখতেছি ফলো করতেছেন। নেক্সট টাইম যদি ফলো করেন খবর আছে। প্রথম দেখা সেই বিকেলে চোখে তোমার মায়া ছিল, হালকা হাওয়ার মতো এসে মনটা আমার ছুঁয়ে দিল। তুমি হাসলে মনে হয় আকাশ নামে কাছে, তোমার হাতটা ধরলে আমি ভয় পাই না আর কিছুতে। তুমি আমার স্বপ্নের রং, তুমি আমার গান, তোমায় নিয়ে বাঁচতে চাই সারা জীবন প্রাণ। তুমি আমার প্রথম দেখা সেই লাল টুকটুকে পরি, তাই দেখলে মন চাই তোমায় অনেক ভালোবাসি। তুমি লাল টুকটুকে পরি, তুমি লাল টুকটুকে পরি, তাই তোমায় ভালোবাসি, তাই তোমায় ভালোবাসি।
পাশাপাশি হেঁটে যাব দূর, ভালোবাসার বাঁধন হবে চোখে চোখে নূর। রাগ অভিমান থাকলেও ছাড়ব না তোমায়, তুমি আমার আপন মানুষ, হারাবো না কোনো ছলনায়। তুমি আমার সকালবেলা, তুমি রাতের চাঁদ, তোমার নামে লিখে রাখি আমার ভালোবাসার স্বাদ। তুমি আমার প্রথম দেখা সেই লাল টুকটুকে পরি, তাই দেখলে মন চাই তোমায় অনেক ভালোবাসি। তুমি লাল টুকটুকে পরি, তুমি লাল টুকটুকে পরি, তাই তোমায় ভালোবাসি, তাই তোমায় ভালোবাসি। এই প্রেম থাকুক চিরদিন, এই হাত থাকুক হাতে, তুমি আমি এক হয়ে থাকবো ভালোবাসার সাথে। কি হয়েছে তোমার? টেনশন করতেছে? আব্বা আম্মা ভাই বোন সবাইকে ছেড়ে আমি চলে এসেছি। কথা দাও আমাকে ছেড়ে চলে যাবা না। আরে জান, এখন থেকে তোমার সব দায়িত্ব আমার, কোনো টেনশন নিও না। আমাকে কখনো ধোকা দিবা না তো? আরে না, দুষ্টু থাকো, আমি আসতেছি। কোথায় যাচ্ছ তুমি? আমার সাথে ধোঁকাবাজি? আমার সাথে বেইমানি? পুলিশের পলাশ স্যার কইতাছি, পলাশ স্যার। জান, তুই আমার মাফ করে দিস।
জানোয়ারগুলাকে বাঁচতে দেওয়া উচিত না। আমরা ওকে ধরে নিয়ে আসবো। রকি এখনো বেঁচে আছে, রকি আসলে কোথায়? ওকে এখানে গেলেই পাবে। আমরা তোমাকে কথা দিচ্ছি, রকিকে আজ রাতের মধ্যেই এখানে নিয়ে আসবো। চল। একটা সিগারেট জ্বালাতো। ম্যাচটা দে। কি রে দোস্ত, কোনো সমস্যা? আরে দোস্ত কইস না, একটা কাজের ডিল হওয়ার কথা ছিল, যদি কাজটা হইতো একদম লালে লাল হয়ে যেতাম। ভাই, জঙ্গলের রাস্তাটা কোন দিকে? জঙ্গলের রাস্তা আমি চিনি। ভাইয়া প্লিজ একটু আসবেন, দেখাই দিবেন রাস্তাটা। চলেন ভাই। আমার পিছনে পিছনে আসেন। ভাই, এইটাই কি জঙ্গলের রাস্তা? নামেন। আইসা পড়ছি ভাই। হ্যাঁ, জঙ্গলের রাস্তা এইটা, এদিক দিয়া সোজা যাবে। আচ্ছা, এইটা না? দাঁড়ান। কই যান ভাই? কথা আছে তো আপনার সাথে। তবে অনেক খোঁজাখুঁজি করার পরে পাইছি। আফসরাজ কেন বেটা? আমাকে চিনিস তুই? তুই এই জঙ্গলে কি করছিস তোর কিছু মনে আছে? আমাকে চিনিস?
এই জঙ্গলের ভিতরে তো একটারে কুত্তা রামু, একটারে ধরে কুত্তা রামু। ওই রসিল বান হালত ওরে বান, ওরে বান বান। সামনে চল, ও শালা। এই নাও, ওকে তোমার জন্য এখানেই রেখে গেলাম। এই জায়গায় কে আছে? আমাকে চিনতে পারছো না কে? না না, এটা অসম্ভব। যেদিন আমাকে মেরেছিলে সেদিন আমি ওইভাবে কেঁদেছিলাম। আমাকে মাফ করে দাও জান, আমাকে মাফ করে দাও। আজ তোমাদের জন্য আমার আত্মা শান্তি পেল। ভালো থেকো তোমরা।